ওয়েলকাম গাইস, দেখতে পাচ্ছ বাবু দেখেন কি করছে। বাবু তুমি তো কি করছো? আমি এখানে বসে আছি, কত মজা লাগি, ঘাটের উপরে বসে আছি। ওই যে চলে এসেছি, ইয়নির মা এসেছি। ইয়নির মা যদি আমাকে দেখছে না, ইয়নির মা কিন্তু আমাকে মেরে ফেলবে। ইয়নির মা কিন্তু আমাকে মেরে পিটিয়ে চাল সামনে উঠিয়ে দিবে। ইয়নির মা কিন্তু সামনে বসে আছে, এখন যদি ইয়নির মা আমাকে দেখছে তাহলে মেরে ফেলবে। ওই যে ইয়নির মার পাওয়ায় কি ব্যথা লেগেছি। আমি তো ইয়নির মার কোনো পাওয়ার সমস্যা হয়েছি, আমি টাকা দিতে পারবো না। দেখি গাইস, ওকে আর নাই নাকি না, চলে গেছে। আমি একটু রিল্যাক্স হলাম, কেমন লাগি। ম্যামিতা এখানে কি হচ্ছে? এখানে ম্যামিতা চলি, তুই দাঁড়া খালি, আমি আসছি।